রাজ্যে শীত ঢোকার এই সময়টায় ঘরে ঘরে জ্বর সর্দি হয়, সঙ্গে কাশি। সকাল হলে শিরশিরানি ঠান্ডা, বেলা বাড়লেই গরম। আবহাওয়ার এই মুড সুইংয়ের জন্য নাস্তানাবুদ বঙ্গবাসী। ঠান্ডা গরমে ঘরে ঘরে হাঁচি, কাশি, জ্বর, সর্দি, সঙ্গে তো পেটের সমস্যা রয়েছে। কিন্তু এই জ্বর সর্দি সারতে প্রাথমিকভাবে 3 দিন এবং খুব বাড়াবাড়ি হলে সারতে দিন 5 লাগে। কিন্তু মুশকিল হলো, আর সব সেরে গেলেও কিছুতেই সারতে চায় না নাছোড়বান্দা কাশি। গলা খুসখুস আর শুকনো কাশি যে কতটা কষ্টের যাদের হয় তারাই জানেন। প্রায় 1 মাসেরও বেশি এই কাশি না সারলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। কি কি কারণে সারে না কাশি? শীতকালে বিশেষ করে এবং সিজন চেঞ্জ হওয়ার সময় আমরা জানি যে আমাদের হচ্ছে অটম, যখন হচ্ছে পাতা ঝরে, সেই সিজনের পর যে সিজনটা আছে শীতকাল, এই সিজন চেঞ্জের ক্ষেত্রে কিছুটা হচ্ছে একটা তাদের একটা কন্ট্রিবিউশন আছে এটার ব্যাপারে। আরেকটা সোশিওলজিক্যাল ফ্যাক্টর আছে, এটা বিশেষ করে যারা গরিব নিম্নবিত্ত আছেন, এই শীতকালে তারা হচ্ছে বডি ওয়ার্ম কনজার্ভ করার জন্য তারা একত্রিত ভাবে ঘুমানোর যে প্রবণতাটা বাড়ে। একটাই কম্বল আছে, এই কম্বলের মধ্যে 2-3 জন থাকে, বিশেষ করে বাচ্চাগুলো একসাথে থাকে, ফলে প্রক্সিমিটি, কাছাকাছি থাকার জন্য একের অপরকে সংক্রমণ দেওয়ার হচ্ছে প্রবণতা বাড়ে, যেটা গ্রীষ্মকালে সবাই একটু আলাদা আলাদা ঘুমানোর চেষ্টা করে, ডিস্টেন্স থেকে একে অপরের কাছে, সেটা কমে যায়। কেবল ঠান্ডা লাগা থেকেই কাশি হয় না, কাশি না সারার আরও অনেক কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম হলো দূষণ এবং ধূমপান। বাতাসে অতিরিক্ত মাত্রায় দূষণ বাড়ছে, সঙ্গে যারা নিয়মিত ধূমপান করেন তাদের ক্ষেত্রে স্মোকিং কাফ হয়ে ওঠে নিত্যসঙ্গী। পলিউশন ইন্ডেক্স এবং তার সূচক হিসেবে আমরা AQI কে ধরি। এই যে সাসপেন্ডেড পার্টিকেল যেগুলো আছে তাদের একটা ভূমিকা আছে। সাসপেন্ডেড পার্টিকেলস এর পরিমাণ যদি বাড়তে থাকে এবং বিভিন্ন রাসায়ন যেগুলো আছে তার পরিমাণ যদি আমাদের পরিবেশের মধ্যে বাড়ে, বিশেষ করে হচ্ছে যদি বায়ু দূষণ হয়, তাহলে ফুসফুসের মধ্যে এই পার্টিকেলস গুলো এবং এই রাসায়ন গুলো প্রবেশ করছে এবং তারা হার্ট এবং লাংসকে বিশেষত প্রাথমিকভাবে প্রভাবিত করে। এবং যেহেতু লাংসের সমস্ত রক্ত 100% রক্ত হার্টের মধ্যে যাচ্ছে, কেন সেটাই হচ্ছে হার্টের লাংসের কাজ। হার্ট থেকে রক্ত লাংসে আসে, এসে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে অক্সিজেনকে তুলে আবার হচ্ছে হার্টের মধ্যে এসে শরীরের অন্যান্য জায়গায় চলে যায়। ফলে বায়ু দূষণ হলে বায়ুর মধ্যে হচ্ছে যদি আমরা বিশেষ রাসায়নের পরিমাণ যদি বাড়িয়ে দিই, তাহলে ফুসফুস প্রাথমিকভাবে এবং তার পাশে হার্টে এই অর্গানগুলো সরাসরি প্রভাবিত হয় এবং তার প্রতিফলন হিসেবে আমরা ফুসফুসের রোগ রাখি এবং হার্টের রোগ তার লক্ষণগুলো পাই। এছাড়াও চিকিৎসকরা বলছেন, যাদেরও অ্যাজমা আছে, ঠান্ডা লাগলে তাদেরও কাশি সারতে চায় না। এটি একটি শ্বাসকষ্টজনিত রোগ, যেখানে শ্বাসনালীর প্রদাহ এবং সংকোচন ঘটে। এতে কাশি, শ্বাসকষ্ট এবং হাঁপানি জাতীয় রোগ দেখা যায়। টিবি বা টিউবারকুলোসিস একটি সংক্রামক রোগ, যা মূলত ফুসফুসে আক্রমণ করে। টিবি সাধারণত মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস নামে ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। যখন একজন ব্যক্তি টিবি আক্রান্ত হন, তখন তার ফুসফুসে প্রদাহ বা ইনফেকশন সৃষ্টি হয়। এই ইনফেকশনের কারণেই বিভিন্ন উপসর্গ দেখা দেয়, তার মধ্যে কাশি অন্যতম। টিবি ব্যাকটেরিয়া ফুসফুসে শ্লেষ্মা বা মিউকাস উৎপন্ন করে, যার ফলে কাশি হয়। টিবি যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে ফুসফুসে ক্ষত বা গর্ত তৈরি হতে পারে, যা কাশি আরও তীব্র করে তোলে। শুধু তাই নয়, টিবির কারণে কাশি সাধারণত দীর্ঘস্থায়ী হয়, কখনো কখনো 2 সপ্তাহ বা তারও বেশি। এতে ক্ষুদ্র রক্তক্ষরণ এবং শ্বাসকষ্ট হতে পারে। এর জন্যই টিবি আক্রান্ত ব্যক্তির দ্রুত চিকিৎসা করা অত্যন্ত জরুরি। জানলে অবাক হবেন, নিয়মিত অ্যাসিডিটির সমস্যা থাকলে বুক জ্বালাপোড়া থেকে কাশি হতে পারে, যা রাতে বা খাবারের পরে বেড়ে যায়। এছাড়াও ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া সহ ফুসফুসের কোনো সংক্রমণ হলে তা কাশির কারণ হতে পারে। তাই যারা কাশিকে খুব ছোট অসুখ বলে পাত্তা দিচ্ছেন না, তাদের কিন্তু বিপদ দরজায় কড়া নাড়ছে। শুধু ধূমপানই নয়, কাশি না সারার আরও একাধিক কারণ রয়েছে। তাই দীর্ঘদিন কাশি না সারলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।